রেড ডেটা বুক, যদি এটার পাতি বাংলা করি হবে দাঁড়াবে লাল তথ্যের বই। যাই হোক, বাংলাতে আজকে আসছি না। রেড ডেটা বুক এটা কি? আচ্ছা, পৃথিবীতে যত ধরনের বিলুপ্তপ্রায় বা প্রাণী, উদ্ভিদ, ছত্রাক রয়েছে, তাদের তথ্য বা নাম এই ডেটা বুকে বা এই তথ্যের বইতে নথিভুক্ত থাকে। কারণ যেহেতু সেই যেহেতু সেই প্রজাতিগুলো বা সেহেতু সেই উদ্ভিদগুলো বিলুপ্ত প্রায় অর্থাৎ বিলুপ্ত হতে চলেছে, তার তো আমরা পরবর্তীকালে আর পাবো না। তাই যাতে পুরোপুরি বিলুপ্ত না হয়ে পড়ে, তাদের কিছুটা পরিমাণে অংশ, কিছুটা পরিমাণে অস্তিত্ব যাতে টিকে থাকে আমাদের এই সমাজে বা পৃথিবীতে, সেই কারণে ডেটা বুকটা করা হয়েছে, যাতে সেগুলোকে শনাক্ত করে সেগুলোকে সংরক্ষণ করা যায় যথাযথভাবে। তো এটাই হচ্ছে রেড ডেটা বুকের কাজ। আমি একটা উদাহরণ দিয়ে বলি। এক শৃঙ্গ গন্ডার, যেটা বর্তমানে বিলুপ্ত থেকে বিলুপ্ত প্রায়, মানে মানে বিলুপ্ত হয়ে গেছে বলতে পারে, একটা দুটো হয়তো বেঁচে আছে, এই মুহূর্তে আমার সঠিক জানা নেই, কিন্তু এটা বিলুপ্ত প্রায়ের মধ্যেই পড়ে। কচ্ছপ, কিছু প্রজাতির কচ্ছপ যেটা বিলুপ্ত প্রায়, আমরা তাই এই যে সমস্ত প্রাণী উদ্ভিদ যেগুলোকে, বিশেষ করে প্রাণীকে আমরা চোরা শিকার করি, যেহেতু তাদের চামড়ার অনেক দাম, যাতে শিঙের অনেক দাম থাকে না, তো সেইগুলো যাতে না হয়, চোরা শিকার যাতে বন্ধ করা যায়, সেই সব থেকে যাতে যাতে বাঁচানো যায় তাদেরকে, তাই এই রেটটা। কিছু প্রশ্ন থাকলে নিচে করতে পারো। ধন্যবাদ।